স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্যের আপডেট পেতে আমাদের এই মাল্টি টাইপস টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভকালীন সময়টি মা ও অনাগত সন্তান উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে মায়ের বিভিন্ন অসুখ বিসুখ সন্তানের উপর বিরূপ প্রভাব ফেলে। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে মা খুব সহজেই নানান রোগে আক্রান্ত হতে পারেন। বিশেষ করে শীতকালীন সর্দি কাশিতে অনেক মাই ভুগে থাকেন। শীতকালে এমনিতেও প্রায় সবারই সর্দি কাশি হয়, আর বায়ুবাহিত বলে হাঁচি কাশির মাধ্যমে গর্ভবতী মাও সহজেই সংক্রমিত হতে পারে। এই ভিডিও আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আশা করব সম্পূর্ণটি দেখবেন। সাধারণত সর্দি লাগলে পর্যাপ্ত বিশ্রাম নিলেই তা সেরে যায়, কিন্তু ভাইরাসজনিত সর্দি লাগলে গর্ভবতী মায়ের জ্বরও হতে পারে, এমনকি ফুসফুসে প্রদাহ হতে পারে। এছাড়া মায়ের শরীরে ভাইরাসের সংক্রমণ হলে শিশু শারীরিক গঠনেও ক্ষতি হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সর্দি কাশি এক সপ্তাহের মধ্যেই কোনো ওষুধ ছাড়াই নিজে নিজেই ভালো হয়ে যায়। বাচ্চার শরীরের উপর আর কোনো প্রভাবও পড়ে না। যদি ঠান্ডা লেগেই যায় তাহলে মাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, পাশাপাশি বেশি বেশি পানি পান করতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। খুব কম ওষুধই গর্ভাবস্থার জন্য নিরাপদ, তাই যে কোনো ধরনের ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা সেবন করতে হবে। অবশ্য অনেক সময় ওষুধ ছাড়াই ঘরোয়া কিছু উপায়ে সর্দি কাশি নিরাময় করা সম্ভব। চলুন সর্দি কাশি নিরাময়ের কিছু ঘরোয়া উপায় সম্পর্কে আমরা এখন জেনে নিব। 1. পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। ঠান্ডা লাগা থেকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই সর্দি কাশিকে অবহেলা করা যাবে না একেবারেই। ঠান্ডা লাগলে পর্যাপ্ত বিশ্রাম নেওয়াটা জরুরি, আর আমরা জানি ঘুমালে এমনিতেও ঠান্ডা বা সর্দি কাশি কিউর হয়ে যায়। 2. ফুটন্ত পানির ভাপ নেওয়া। একটি গামলায় ফুটন্ত পানি নিন, তারপর গামলার উপরে মুখ নিয়ে গরম পানির ভাপ টেনে নিন। নাক বন্ধ থাকলে এটি প্রাকৃতিকভাবে সমাধান করবে। 3. হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে গার্গল করা যেতে পারে। গলা খুসখুস করলে গার্গল করুন মাস্ট। এটি খুসখুসে কাশি দূর করার জন্য খুবই কার্যকর পদ্ধতি। প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 বার গার্গল করলে গলা ব্যথা এবং খুসখুস ভাব কমে যাবে। চাইলে গার্গলের পানির সঙ্গে লবঙ্গ ও আদা কুচিও মিশিয়ে নিতে পারেন। 4. আদা চা পান করলে উপকার পাওয়া যায়। সর্দি কাশি অথবা গলা ব্যথায় আদা চা খুবই কার্যকর। আদা চায়ের নানা রকম ভেষজ গুণ রয়েছে, ফলে এ চা ঠান্ডা লাগার অস্বস্তি থেকে দ্রুত মুক্তি দেয়। 5. মধু খাওয়া যেতে পারে। মধু চটজলদি সর্দি কাশি উপশম করে। বিশেষ করে সর্দি দূর করতে মধু খেলে খুবই উপকার পাওয়া যায়। চাইলে চায়ের সঙ্গে মিশিয়ে মধু খাওয়া যেতে পারে। এছাড়া লেবু এবং মধু একসঙ্গে খাওয়া যায়, এতেও ভালো ফল পাওয়া যায়। 6. রাতে শোয়ার আগে সরিষার তেল বা ঘি হালকা গরম করে নাকে শুকলে সর্দি ঠান্ডা দূর হয় দ্রুত। 7. রাতে খাবারের সাথে রসুন খেলে সর্দি ঠান্ডা দূর হয়ে যায়। 8. সকালে পুদিনা পাতা, তুলসী পাতা, কাঁচা আদা, মধু মিশিয়ে খেলে ঠান্ডা লাগা দ্রুত ভালো হয়ে যায়। এটাও আপনি ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, এখন আমরা জানব কখন ডাক্তারের কাছে যেতে হবে। 1. যদি জ্বর 100.4 ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকে। 2. কাশির সাথে যদি রক্ত যায়। 3. যদি সবুজা ভাব বা হলুদ রঙের কফ থাকে। 4. যদি কাশির সঙ্গে শ্বাসকষ্ট, বুকে ব্যথা থাকে। 5. নিঃশ্বাসের সাথে যদি শো শো শব্দ হয়। 6. সর্দি কাশি যদি 1 সপ্তাহের বেশি স্থায়ী হয়। 7. গর্ভবতী মা যদি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে পড়েন। 8. আপনার পূর্বে সিজার হয়ে থাকলে এবং সেই সেলাই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা রাখছি ভিডিওটি দ্বারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।